সুধী দর্শক ও শ্রোতাবৃন্দ, শুভেচ্ছা জানবেন। আজ আপনাদের কেশওয়ারী পাখি সম্পর্কে জানাবো। কেশওয়ারী পাখিকে কেন বিশ্বের বিপজ্জনক পাখি বলা হয়। একবার মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় তার নিজ জায়গায় ৭৫ বছর বয়স্ক এক ব্যক্তি একটি বিদেশি পাখি দ্বারা আক্রান্ত হয়েছিলেন। তার আঘাতে লোকটির হাসপাতালে যেতে হয় এবং সেখানেই মারা যায়। সবার মনে প্রশ্নের উদ্রেক হয়, বহিরাগত পাখিগুলি নিশ্চয়ই তোতা বা ক্যানারি ছিল না, তবে এলিগেটর এবং বন্য বিড়ালের মতো প্রাণীদের পাশাপাশি কেশওয়ারিগুলিকেও ফ্লোরিডায় দ্বিতীয় শ্রেণীর বন্য প্রাণী হিসাবে গণ্য করা হয়েছে এবং তাদের ঝুঁকির কারণে অবশ্যই এটি প্রতিপালনে স্থানীয় কর্তৃপক্ষের কাছ থেকে বিশেষভাবে পারমিট অর্জন করতে হয়। কেশওয়ারী পাখি কিছুটা ইমু পাখির মতো এবং উড্ডীনহীন ঝাঁকড়া পালকযুক্ত। এরা দক্ষিণ পূর্ব এশিয়া এবং অস্ট্রেলিয়ার গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে বসবাস করে। ভিন্ন ভিন্ন 3টি প্রজাতির কেশওয়ারি প্রায় 2 মিটার বা 6 ফুট বা 6 ইঞ্চি লম্বাটে, ওজন 60 কেজির মতো ওজন হয়, যা 6টি রাজহাঁসের সমান। এটি যুক্তরাজ্যের সবচেয়ে বড় পাখি। দেখতে খুবই আকর্ষণীয়, উজ্জ্বল নীল মুখ, ঘাড় থেকে 2টি লাল ওয়াটল একটি ফাফা হেলমেটের মতো মাথার উপরে থাকে। শরীরস্থানীয় কারণে তারা অনেকটা বিপজ্জনক এবং বিপজ্জনক করে তোলেও। পেশিবহুল পা দিয়ে যদি কিক করতে পারে এবং 3টি নখ দ্বারা আঘাত করে, যা 5 ইঞ্চি সমান। এটি হিংস্র হলে লাফিয়ে ছোড়ার মতো আঘাত করে এবং মারাত্মক ক্ষত সৃষ্টি করে এবং রক্তপাত ঘটায়। এভিয়ান প্রজাতির 3টি প্রজাতির মধ্যে এভিয়ান প্রজাতিটি সবচেয়ে বিপজ্জনক। রেইন ফরেস্ট কেশওয়ারিদের উপযুক্ত আশ্রয়স্থল। বন জঙ্গল হ্রাস পায় এবং কৃষি জমির আবাদ বা পরিধি বেড়ে যাওয়ায় কেশওয়ারির বসবাসের জায়গা ক্রমশ কমে আসছে। অনেক বিচে এদের ইদানিং বিচরণ করতে দেখা যায়। কেশওয়ারির সম্মুখীন হলে যেসব ব্যাপারে আমাদের সাবধান থাকা উচিত। কেশওয়ারি খাওয়াবেন না, সহজেই অ্যাক্সেস করতে পারে এমন আবর্জনা ছেড়ে দেবেন না, তাতে তারা লোকদের কাছে যেতে উৎসাহিত বোধ করে এবং ব্যস্ত রাস্তায় হলেই এটা বিপদ। কেশওয়ারি অঞ্চলে কুকুর নিয়ে ভ্রমণ করবেন না, কারণ এরা পরস্পর সাংঘর্ষিক। বাচ্চা বা ডিমে তা দেওয়া অবস্থায় কেশওয়ারি থেকে দূরে থাকুন। 3টি প্রজাতির সবগুলিতেই অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। এছাড়া ইন্দোনেশিয়া, পাপুয়া নিউগিনির বিভিন্ন অঞ্চলে এই পাখি দেখা যায়। ধন্যবাদ।